ভাইজান এটা হচ্ছে মারুতি সুজুকি আর্টিকা VXI, বুঝে গেল, পেট্রোল ইঞ্জিন আছে গাড়িটা। তার যত রীতি সিকিউরিটি সিস্টেম থাকে না, এই যে লক, এই যে আনলক, যে সিস্টেমটা আছে এর, তা সব আছে। কিন্তু গাড়িটা যে এর একটা সিস্টেম আছে যে টাচিং করলে যে সাউন্ডটা আসে, তা সেটা সাউন্ডটা দিচ্ছে, বিশেষ করে বন্যার তুললে বেশি সাউন্ডটা দিচ্ছে। তা গাড়িটার কী কেস তোমাদের আমি দেখাবো প্র্যাকটিক্যালে। এর কিন্তু সিস্টেমটা চালু হয় 15 থেকে 30 সেকেন্ড পরে, বুঝে গেল। যদি তোমার গাড়িতে কেউ তোড়ফোড় করে বা কোনো কিছু ছেড়ফাড় করে, তখন কিন্তু তোমার সাউন্ড ব্লিডিং করবে, সাউন্ড দেবে, গাড়ি ডাকবে, রিউ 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 করে সাউন্ড দেবে। তা কী কারণ হচ্ছে তোমাদের দেখছি প্র্যাকটিক্যালি আমি। হ্যালো ভাইজান, গাড়িটা লক করছি আমি, এটা লক। এবার 30 সেকেন্ড পর অটোমেটিক চালু হয়ে যাবে। ওকে, কেসটা দেখো, এই মালটা আনলেই কিন্তু সাউন্ড দিচ্ছে। তাই এই মালটা আগে কী হয়েছে আমরা দেখবো। তা একটা জিনিস এই হচ্ছে ওর মাস্টার সুইচ, বোঝা গেলো। এই সুইচ যখন তোমার ঠিকঠাক বসবে না, হালকা ফলস থাকলেই, হালকা লাগলেই কিন্তু তখন গাড়িটা ডাকছে। তো এই ফলসটা আমরা মেরে দেবো ইনশাল্লাহ। এই সুইচের গন্ডগোল হলে এটা হয়, বোঝা গেল। ওকে।